বাবা খুব পিপাসা লেগেছে, ঠান্ডা পানি খাব। এত রাতে ঠান্ডা পানি? আমাদের তো ফ্রিজই নেই মা। ভাবি বাসায় গেস্ট এসেছে, একটু ঠান্ডা পানি হবে? এই যে নিন ভাবি, সাথে মাংসটাও নিয়ে যান, ফ্রিজে একদমই জায়গা নেই। প্রতিদিন সকালে একই ক্যাচাল। আমি বাবুকে নিয়ে স্কুলে যাই, তুমি একটু বাজারটা করে আনো না। ভাই এটার দাম কত? স্যার, তাজা মাছ বড় মাছ সস্তায় দিতেছি, সব লয়ে যান, ফ্রিজে রেখা খায়েন। আরে ভাই, ফ্রিজ তো ফ্রিজই, প্রতিদিন সকাল থেকেই দরকার হয়, তাতে এত ইমোশনের গল্প বলার দরকার কি? কিন্তু তাই বলে আমরা কোনো নিম্নমানের জিনিস আপনার হাতে তুলে দেই না। আমরা নিশ্চিত করি সাধ্যের মধ্যে সেরা মান। তাই নিশ্চিন্তে নিয়ে আসুন কঙ্কা ফ্রিজ। কঙ্কা ফ্রিজ, সাধ্যের মধ্যে ভালোর চেয়েও বেশি কিছু।